আফ্রিকার গভীর জঙ্গলে বাস করত একটি ছোট হাতি, নাম তার টাম্বো। টাম্বো ছিল অনেকটা দুষ্টু, একটু বেশি কৌতূহলী আর বাকি হাতিগুলোর তুলনায় আকারে ছোট। তার দুধের দাঁতগুলো এখনও পড়েনি, আর পাকা সুর দিয়ে সে প্রায়ই প্রজাপতি ধরতে চেষ্টা করত। হাতির পালের সবার সাথে টাম্বো চলত, কিন্তু তার চোখ সবসময় নতুন কিছু খুঁজত। মা হাতি বারবার বলতেন, টাম্বো, জঙ্গল সুন্দর ঠিকই, কিন্তু সবসময় নিরাপদ নয়। টাম্বো মাথা নাড়ত, কিন্তু তার মন পড়ে থাকত দূরের ঝোপে, নতুন গন্ধে। একদিন দুপুরে যখন হাতির দল নদীর ধারে জল খাচ্ছিল, টাম্বোর কানে একটা কান্নার আওয়াজ আসে। সে কৌতূহলে নদী পেরিয়ে ঝোপের দিকে যায়। কি সে দেখতে পেল, একটি ছোট জেব্রা ছানা পড়ে আছে গাছের দুই ডালের ফাঁকে। তার গায়ে কাটা লেগে রক্ত বেরোচ্ছে। ভয় পাস না, আমি আছি, টাম্বো বলল। সে তার সুর দিয়ে ডালগুলো সরাতে লাগল। প্রথমে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু সে হাল ছাড়ল না। অবশেষে ডাল সরিয়ে ফেলল, আর জেব্রা ছানাটি মুক্ত হয়ে পড়ে গেল টাম্বোর গায়ে। সে কেঁদে কেঁদে টাম্বোর গায়ে মাথা ঘষতে লাগল। এই ঠিক তখনই গাছের আড়াল থেকে বেরিয়ে এল এক সিংহ। তার চোখ জ্বলছে, কারণ সে শিকার হারিয়েছে। টাম্বোর হৃদয় দাপিয়ে উঠল। এই প্রথম সে এমন কোনো ভয়ঙ্কর প্রাণী দেখল কাছ থেকে। কিন্তু সে পিছু হটল না। সে জোরে একবার ডেকে উঠল, ট্রাম্পেট। শব্দে পুরো জঙ্গল কেঁপে উঠল। সে কান দুটো বড় করে সামনে এনে দাঁড়াল, মাটিতে পা ঠুকল। সিংহ প্রথমে দাঁড়িয়ে রইল, তারপর এক মুহূর্ত চেয়ে আস্তে আস্তে পেছনে সরে গেল। আর টাম্বো দাঁড়িয়ে রইল, সাহসী একজন যোদ্ধার মতো। কিছুক্ষণ পর জেব্রা ছানার মা দৌড়ে এল। সে তার ছানাকে একটা ছোট্ট গ্রামে থাকত রঘু নামের এক কৃষক। গরিব হলেও মনটা ছিল বিশাল। প্রতিদিন ভোরে উঠে মাঠে যেত, জমির সঙ্গে কথা বলতো যেন আপনজন। গ্রামে কেউ অভুক্ত থাকলে রঘুই আগে ছুটে যেত সাহায্য করতে। একবার খরায় ফসল হলো না, সবাই ভয় কাঁপছিল, কিন্তু রঘু হাসিমুখে আবার বীজ বুনল। তার আশাবাদ আর দয়ায় গ্রামের মানুষ এক হয়ে উঠল। সবাই একে অপরকে সাহায্য করল। বছর শেষে মাঠে সবুজ ফসল দুলছিল বাতাসে।